প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। খুবই সহজ একটা নিরামিষ ঝিঙের রেসিপি নিয়ে আপনাদের কাছে আজ আমি উপস্থিত হয়েছি। অল্প উপকরণ দিয়ে এভাবে নিরামিষ ঝিঙের তরকারি বানালে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে দেখে নিন কিভাবে আমি বানিয়েছি। এখানে ঝিঙের খোসা ছাড়িয়ে সাইজ মতো কেটে ধুয়ে নিয়েছি। একটা আলু লম্বা লম্বা করে কেটে এটাকেও ধুয়ে রেখেছি। 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। 1 টেবিল চামচের মতো আদা গ্রেটারে কুড়িয়ে নিয়েছি। 1 কাপ মটর ডাল কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা ছোট টমেটো, এটাকেও পেস্ট করে রাখবো। এখন মিক্সারে দিয়ে দিচ্ছি ভেজানো মটর ডাল। 1 টেবিল চামচ যে আদা আমি থালায় রেখেছি ওখান থেকেই হাফ চামচের কম ডালের মধ্যে দিয়ে দিলাম, আর 2টো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এতে বেশি জল দেওয়া যাবে না, এই ব্যাটারটা ঘন হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমার পেস্ট হয়ে গেছে। এটা খুব মিহি পেস্ট করি না, একটু দানা দানা ভাব রেখেছি। এখানে গরম কড়াই দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। প্রথমে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব কম আঁচে। আঁচটা কমিয়ে রাখবো যাতে ভালো করে ভাজা হয়। দেখুন 3-4 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য কালার এসেছে। এবার এর মধ্যে তুলে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। আলু আগে একটু ভেজে নিলাম, কারণ ঝিঙের সাথে ভাজলে ভালো ভাজা হবে না। যেহেতু ঝিঙে ভাজার সময় ঝিঙে থেকে জল বেরোয়, তাই এই সময় নুনটাও দেব না। নুন দিলেই ঝিঙে থেকে প্রচুর জল বেরোবে আর ভালো ভাজা হবে না। এখন আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে, তাহলে ঝিঙে থেকে যেটুকু জল বেরোবে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ঝিঙেগুলো তাড়াতাড়ি ভাজা হবে। তবে খুব বেশি ঝিঙে ভাজবো না, সামান্য ভাজা হলেই এটাকে নামিয়ে রাখবো। এটাকে এবার নামিয়ে রাখছি। এখন কড়া ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। এই তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো গরম না হলে বড়াগুলো তলায় লেগে যাবে আর বড়া ভালো ভাজা হবে না। তেল ততক্ষণ গরম হতে থাক। এখন ডালটা ভালো করে ফেটিয়ে নেব। আগে ডালের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ডাল পেস্ট করে নিয়েছি। এখন ডাল বাটার মধ্যে সামান্য নুন আর ভাজা ধনে জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডাল ভালো ফাটা হলে বড়াগুলো তবেই খুব নরম হবে। ফেটানো হয়ে গেছে। এখন ফেটানোর ডাল অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেব। আমি কম তেলে ভাজছি, বেশি তেল দিলে তেল রয়ে যেত, তাই কম তেলে কম কম দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে বড়াগুলো ভালো করে ভেজে নেব। এগুলো হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে রাখছি। আবারও ছেড়ে দিচ্ছি। আপনারা মনে করলে তেল বেশি দিয়ে ভাজতে পারেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে বেশি তেল নেই। এখন ওই কড়ার মধ্যে আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা আর হাফ চামচ 5 ফোড়ন।
ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এতে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই সময় এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। 1 টেবিল চামচ আদা পেস্ট থেকে সামান্য ডাল বাটা দিয়েছি, আর বাকিটা এখন তুলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। 4টে কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা আর টমেটো, যেহেতু টমেটোর সাথে একসঙ্গে পেস্ট করেছি তাই আর লঙ্কা দিচ্ছি না। ঝিঙের তরকারিতে ঝালটা বেশি লাগে না, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা একটু দিতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন এতে তেল ছেড়ে দিয়েছে। সামান্য জল দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এই মশলার মধ্যে তুলে দিচ্ছি ভেজে রাখা ঝিঙে আর আলু। এইগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার সমস্ত ফ্লেভার এই সবজির মধ্যে ভালো করে মিশে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, যাতে মশলাটা না তলায় ধরে যায়। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 বাটির মতো জল দিলাম। জল একটু বেশি দিলাম, কারণ ভাজা বড়াগুলো পড়বে, তাতে অনেকটাই জল টেনে নেবে। আগে আমি 1 চামচের মতো ডাল বাটা তুলে রেখে দিয়েছিলাম, সেটা এখন জলে গুলে এর মধ্যে ঢেলে দিলাম। এতে করে গ্রেভি ঘন হবে আর তরকারির টেস্টও ভালো হবে। এই গ্রেভির জন্য আর অন্য কিছু দিতে হবে না, এতেই ভালো গ্রেভি হবে আর খেতেও ভালো লাগবে। কালারের জন্য এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা। এখন মিডিয়াম ফ্লেমে মিনিট 4 ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হলো। প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে দিচ্ছি। প্রথমেই বড়া তুলে দিলে বড়াগুলো ভেঙে যেত, তাই কিছুটা সিদ্ধ করে নেওয়ার পর বড়াগুলো তুলে দিচ্ছি। এখন এর মধ্যে 1/2 চামচ চিনি দিচ্ছি। আঁচটা কমিয়ে দিয়ে লো আঁচে আবারও কয়েক মিনিট ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখন তরকারিটা হয়ে গেছে। শেষে ঢাকা দেওয়ার আগে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ভেজে নিয়ে গুঁড়ো করে 1 চামচ তরকারিতে দিয়েছি, সেটা ভিডিওয়ে ওঠেনি। এই ভাজা মশলা দিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন 1 চামচ ঘি দিলাম। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে বেশ ভালো লাগে। এখন আমার ঝিঙে আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগবে। আশা করি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।